মনসার বিষে নীল হয়ে যাওয়া প্রাণহীন লক্ষিন্দরের দেহ নিয়ে আর ভেলায় ভাসতে হবে না বেহুলা। উঠে এসো, উঠে এসো গাঙুরের ক্ষমাহীন ঢেউ ভেঙে, উঠে এসো তীরে তোমার প্রতীক্ষায় সহস্র বেহুলা। পা মেলাবে মিছিলে তারা তোমাকে সামনে রেখে চম্পকনগরীর পথে পথে। আনুগত্য, আনুগত্য, প্রশ্নহীন আনুগত্য চেয়েছিল মনসা, যেমনটা চেয়ে থাকে সব দেবতাই। না পেলে দানবের চেয়েও নির্মম হতে দ্বিধা করে না পূজনীয় দেবতার দল। অদ্ভুত, তুমি গোপনে গোপনে পুজো করেছ মনসার, অথচ তোমারই জীবনের উপত্যকা নীল করে দিল তার বিষ ঢেলে। তা না হলে তোমার তো কোনো দোষ ছিল না বেহুলা। তুমি পরিস্থিতির শিকার, পুরুষতান্ত্রিক সোসাইটির অসম্ভব একটা জেদের কাছে তুমি জাস্ট একটা হেরে যাওয়া ভিকটিম। সারা জীবন ধরে পরীক্ষার পর পরীক্ষা নিয়ে নিয়ে তোমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে বেঁচে থাকার সংজ্ঞা। মনসার দেবী হওয়ার বাসনায় তুমি এক ইনোসেন্ট সাফারার বেহুলা। দেবী হতে গেলে তার প্রয়োজন ছিল চাঁদ সদাগরের অ্যাফিলিয়েশন। সেই জন্যে তোমাকে শিখণ্ডী করে মনসা লড়ে গেছে তার কুরুক্ষেত্র, আর চোখের জলে তুমি মিটিয়ে গেছো তার হিসাব। উঠে এসো বেহুলা, উঠে এসো, উঠে এসো গাঙুরের জল থেকে। শবদেহে প্রাণ ফিরিয়ে আনতে স্বর্গে গেলে আবার তোমাকে নগ্ন হতে হবে লোলুপ দেবসভায়। তার চেয়ে হাঁটো সহস্র বেহুলার মিছিলে পৃথিবীর পথে পথে। বেঁচে থাকতেও শবদেহ ছাড়া আর বেশি কি ছিল লক্ষিন্দর বলো? জন্ম নিল সদাগরের ঘরে, বড় হলো প্রাচুর্যের মাঝে, বয়স হলে বিয়ে করলো, বাসর ঘরে সাপের ছোবলে মারা গেল, ব্যাস লক্ষিন্দরের চ্যাপ্টার শেষ। না পরিবার, না সমাজ, না স্ত্রী, কারো প্রতি দায়িত্ব কর্তব্য পালন করল না, বরং তার প্রতি কর্তব্য পালন করতে গিয়ে গাঙুরের কালো জলে তুমি ভাসলে বেহুলা। মরে গিয়েও পুরুষতান্ত্রিক সমাজের প্রতিনিধি সাদা চাদরের নিচ থেকে তোমার উপর ছড়ি ঘোরাতে ছাড়েনি। পাথরের মতো অনড় নিজের ক্যারেক্টারকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মনসার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করেনি তোমার শ্বশুর চাঁদ সদাগর। এমনকি 6টা তাজা ছেলে সহ 7খানা বাণিজ্য ডিঙি চলে যাওয়ার পরেও উল্টে রেসের ময়দানে তোমাকে বাজি ধরে বসল সে জ্যাকপট বেহুলা। সদ্য সিঁথিতে সিঁদুর পাওয়া এক নারীর কথা না ভেবেই গ্রহণ করল মনসার চ্যালেঞ্জ। রেজাল্ট, ভিক্টিমাইজড বেহুলা বাসর ঘর থেকে সোজা গাঙুরের জলে নীল হয়ে যাওয়া মৃতদেহকে সঙ্গী করে ভাসল হেলায়। তোমাকে ধন্য ধন্য করে গাঙুরের পাড়ে দাঁড়িয়ে অগণিত পুরুষ আসলে তোমাকে ঠেলেই দিল মৃত্যুর চেয়েও শীতল এক অনিশ্চয়তার দিকে। মৃতদেহে প্রাণ ফেরানোর বুজরকি আর সতীত্বের দোহাই দিয়ে যুপকাষ্ঠের দিকে ঠেলে দেওয়াকে অগ্রাহ্য করে গাঙুরের কালো জল থেকে উঠে এসো বেহুলা, উঠে এসো তীরে তোমার প্রতীক্ষায় সহস্র বেহুলা। পা মেলাবে মিছিলে তারা তোমাকে সামনে রেখে ভাঙা চোরা এই পৃথিবীর পথে পথে। উঠে এসো, উঠে এসো বেহুলা গাঙুরের জল থেকে।